আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। নৌবাহিনীতে যুক্ত হলো নতুন 5টি আধুনিক যুদ্ধজাহাজ। ওমর ফারুক, আবু ওবায়দাহ, প্রত্যাশা ও দর্শক এবং তল্লাশির কমিশনিং করলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের জলসীমা সুরক্ষায় নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধি করতে নৌবাহিনীতে সংযুক্ত করা হলো নতুন 2টি আধুনিক ফ্রিগেট, বানজা ওমর ফারুক এবং আবু ওবায়দাহ, এবং সেই সাথে যুক্ত হয়েছে একটি করভেট যুদ্ধজাহাজ প্রত্যাশা এবং 2টি জরিপ জাহাজ বানজা দর্শক ও তল্লাশি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ বৃহস্পতিবার গণভবন থেকে ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে জাহাজসমূহকে নৌবাহিনীতে কমিশনিং করেন। এর মধ্য দিয়ে যুদ্ধজাহাজসমূহ নৌবাহিনীতে আনুষ্ঠানিকভাবে অপারেশনাল কার্যক্রম শুরু হলো। এর আগে চট্টগ্রামে বানজা ইশা খান নৌজেটিতে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম শাহিন ইকবাল জাহাজসমূহের অধিনায়কগণের হাতে কমিশনিং ফরম তুলে দেন এবং সেই সাথে নৌবাহিনীর রীতি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে নামফলক উন্মোচন করা হয়। দেশের জলসীমার সার্বভৌমত্ব রক্ষা ও সমুদ্র সম্পদের রক্ষার দায়িত্ব পালনে ফোর্সেস গোল 2030-এর আলোকে নৌবাহিনীতে সংযুক্ত হলো এই 5টি আধুনিক যুদ্ধজাহাজ। সদ্য সংযুক্ত হওয়া নৌবাহিনীর 2টি ফ্রিগেট ওমর ফারুক ও আবু ওবায়দা এর প্রতিটি দৈর্ঘ্য 112 মিটার এবং প্রস্থ 12.4 মিটার, এবং করভেট যুদ্ধজাহাজ বানজা প্রত্যাশার দৈর্ঘ্য 90 মিটার, প্রস্থ 11.14 মিটার। জাহাজসমূহ ঘন্টায় সর্বোচ্চ 24 নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। সেই সাথে জাহাজসমূহ শত্রুর বিমান, যুদ্ধজাহাজ এবং নানা স্থাপনায় আঘাত আনতে সক্ষম। এবং এই যুদ্ধজাহাজে সংযুক্ত করা হয়েছে আধুনিক প্রযুক্তি সম্পন্ন কামান, ভূমি থেকে আকাশে এবং ভূমি থেকে ভূমিতে উৎক্ষেপণযোগ্য মিসাইল, আধুনিক 3D রাডার, ফায়ার কন্ট্রোল সিস্টেম, রাডার জ্যামিং সিস্টেম, বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জাম আদি দিয়ে সুসজ্জিত। এছাড়াও জাহাজসমূহতে হেলিকপ্টার অবতরণ ও উড্ডয়নের জন্য রয়েছে ডেক ল্যান্ডিংয়ের সুবিধা। গভীর সমুদ্রে দীর্ঘ সময়ব্যাপী মোতায়েনযোগ্য এই জাহাজসমূহের মাধ্যমে বিশাল সমুদ্র এলাকার অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান ও জলদস্যু রোধে, সমুদ্র উদ্ধার তৎপরতা, বালু ইকোনমির বিভিন্ন কমান্ড পরিচালনা সহ মৎস্য ও প্রাকৃতিক সম্পদ রক্ষার পাশাপাশি তেল গ্যাস অনুসন্ধানের জন্য বরাদ্দকৃত ব্লকসমূহের অধিক নিরাপত্তা নিশ্চিত করতে সম্ভব হবে। পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনীর নিজস্ব প্রযুক্তিতে জাহাজ নির্মাণ সক্ষমতার আরও একটি মাইল ফলক অর্জনে যুক্ত হল খুলনা শিপইয়ার্ডে নির্মিত আধুনিক 2টি জরিপ জাহাজ বানজা দর্শক ও তল্লাশি। এই জরিপ জাহাজ দুটির প্রতিটির দৈর্ঘ্য 32.78 মিটার এবং প্রস্থ 8.4 মিটার, যা ঘন্টায় সর্বোচ্চ 14 নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। এই জাহাজ দুটি দেশের উপকূলীয় এলাকায় সকল ধরনের হাইড্রোগ্রাফিক ও ওশানোগ্রাফিক তথ্য উপাত্ত সংগ্রহ করার সক্ষমতা রয়েছে এই জাহাজ দুটিতে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ হাফেজ।